ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন থেকে আমার ব্লগটি শুরু করছি। তো এখন বাজে 9:30। সকালের জল খাবার হয়ে গেছে। আজকে সকালের জল খাবার আপনাদের সামনে দেখাতে পারলাম না। সকালের জল খাবার বর খেয়ে গেছে পাউরুটি আর ডিম, আর আমি খেয়েছি আজকে। ও বাড়িতে থাকতে থাকতে আমি কি করেছি, কালকে যেহেতু আমি পাউরুটি ডিম খেয়েছি, ওই জন্য আজকে সকালে রুটিও ভাজিনি, খাবো কি, তো ভাবলাম একবারে ভাত বসিয়ে দিই। সজনে আর ঝিঙ্গে আলু দিয়ে একটা তরকারি করেছি মশলা দিয়েই, ওইটা দিয়ে আমি সকালে ভাত খেয়ে নিয়েছি আজকে। তারপরে এখন 9:30 বাজে। তো আপনাদের সবার জলখাবার হয়ে গেছে? তো আমাদের তো সকালে কমপ্লিট হয়ে গেছে। তো এখন দুপুরের আবার জোগাড় যন্ত্রণা। দুপুরের আবার কি, ভাত তো হয়ে গেছে, একটা তরকারিও হয়ে আছে। তো এখন একটা টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হেভি টেস্টি। রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনোর সঙ্গে আপনারা খেতে পারেন। দেখুন, এগুলো সব পড়ে আছে। এক তরকারি ভাত হয়েছে, এখন আরও সবজি হবে। এই যে এই বাসনটা মেজে নিয়ে তারপরে আমি বসাবো ওই টেস্টি রেসিপিটা। আজকে আকাশে প্রচন্ড মেঘ করেছে, ওই জন্য ওই পাশটা না অন্ধকার লাগছে, কিছুই দেখা যাচ্ছে না। এই পাশটাতে তো আমি লাইট জ্বালিয়ে নিয়েছি। আজকে একবার ভাবলাম যে আজকে ভিডিও করব না, তারপরে আবার কি অভ্যাস হয়েছে যে মনে হয় কি ক্যামেরার সামনে কথা বললে মানে মনের মধ্যে একটা ফুর্তি জাগে, মনে হয় কি আমি আপনাদের সামনে কথা বলছি, কেমন জানি আমার ফিলিং হয়, আমি বলে বোঝাতে পারবো না, কেমন মনে আনন্দ ভাব। জানেনই তো সারাদিন আমি একা থাকি না, কি করব, একা থাকতে আর ওই জন্য মনে হয় ক্যামেরার সামনে কথা বললে হয়তো আপনাদের সামনেই আমি কথা বলছি। আমি এটার জন্য মশলা আজকে বেটে নেব। এটা আমরা তো গুঁড়ো মশলা এমনিতেও খাই না, মিক্সচারও করবো না, আমি শিলপাটার মধ্যে বাটবো। আপনাদেরকে বললাম না
মজাদার রেসিপি। এই যে মজাদার রেসিপি হলো, এই যে এখানে একটা আলু সিদ্ধ করে, আর এটা 3টে ডিম এই যে টুকরো টুকরো করে নিয়েছি। হেভি টেস্টি রেসিপি, একবারে আনকমন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, জল আছে। আলুটা আমি ভেজে নিব। আমি এই রেসিপিটা একমাত্র আমাদের বাড়িতেই আমি খেয়েছি, কোথাও খাই। কোথাও গেলে যদি আমি রান্না করি তাহলে ওরা বলে এরকম করেও আবার ডিম রান্না করা যায়। আমি আমার মা রান্না করতো, তাই আমি আর আমি ইউটিউবেও দেখে নিই এই রেসিপিটা। তাহলে একটু দেখবে, হেভি টেস্টি লাগে। রুটি, পরোটা, লুচি, ভাত, এর সঙ্গে যদি ডাল হয় আর এটা হয়, ও হেভি টেস্টি খাওয়া। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। আমি এটা তুলে নেব। আমি এটাতে আবার তেল দিয়ে দিব। আরও তেল, এটাতে একটু বন্ধুরা তেলটা একটু বেশি লাগে, যেহেতু ভাজা ভাজা হবে। তো এখানে আমি দেখেন এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হিটটা বাড়িয়ে দিই, নাহলে পেঁয়াজটা ভাজা হবে না। পেঁয়াজ ভাজতে একটু টাইম লাগে। আমি লবণ হলুদটা দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা যাবে। আমি লবণ হাত দিয়েই দিই, নাহলে আমি চামচে আইডিয়াই পাই না। আর এটাতে পেঁয়াজটা একটু বেশি লাগে, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। পেঁয়াজ তেল বেশি দিতে হবে, তেল তবু আমি কমই দিয়েছি। ডেলি এক কথা বলবো না। আগে তো সেই তেল মশলা খেতাম, বাবারে বাবা। এই যে দেখলেন, সেই আকাশে মেঘ ছিল, আবার রোদ্দুর উঠে গেছে। এইদিকে এরকম, এখনই বৃষ্টি হবে, এখনই রোদ্দুর। এই যে দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা লঙ্কা শিলনোড়ার মধ্যে বেটে রেখেছিলাম, 1 থেকে 1.5 মিনিট লঙ্কাটা একটু ভাজবেন। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিম, আলু এগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। আলুটা তো আমি ভেজে রেখেছিলাম, আর ডিমটা বেশি ভাজলে ভালো লাগবে না, ওই জন্য আমি দিয়ে দিলাম একসঙ্গে।
ভাজতে হবে। 2-3 মিনিট বন্ধুরা ভাজা হয়ে গেল। এবার আমি এটা দিয়ে দিব জিরে বাটা। তো ভাবেন না আবার জিরেটা গন্ধ করবে, মোটেই না। জিরেটা দিয়ে আবার 2-3 মিনিট ভাজতে হবে। এবার আমি এটাতে দিব এটাতে আমি দিব হোমমেড গরম মশলা, বাড়িতে তৈরি করা গরম মশলা। ও এবার দারুণ সেন্ট বেরিয়েছে। বাড়িতে তৈরি করা গরম মশলা, আমি বাড়িতে তৈরি করি। আমার রেসিপি হয়ে গেল। একবার তুলে দেখুন, আমার রেডি হয়ে গেছে রেসিপিটি। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর একটা আশা করি একটা লাইক করবেন। তাহলে আজকে এ পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।